ওই ভাই, তোমরা না আমার লক্ষ্মী ভাই, তোমাদের দুটো পায়ে পড়ে ভাই, প্লিজ ভিডিওটা টেনে চলে যাও না, একটা লাইক কমেন্ট করে যাও না ভাই, প্লিজ ভাই একটা লাইক কমেন্ট করে যাও ভাই। তোমরা না আমার লক্ষ্মী ভাই, কলিজার ভাই, কলিজার টুকরে ভাই। ভাই তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, কে করবে সাপোর্ট ভাই? প্লিজ ভাই আমাকে সাপোর্ট করো না ভাই, আমার লক্ষ্মী ভাই, আমার কলিজার ভাই। ভাই তোমরা তো মানে আমি তোমাদেরকে কতটা ভালোবাসি ভাই জানো, তোমরা আমাকে তবুও সাপোর্ট করো না ভাই। ভাই তোমাদের ছোট ভাই যদি তোমাদের কাছে কিছু চাইতো তোমরা দিতা না? বলো দিতা না? তোমাদেরকে দিতে হতো, ঠিক আছে ভাই। ভাই তোমাদের ছোট ভাই হিসেবে লাইক চাইতেছি ভাই, প্লিজ ভাই আমাকে একটা লাইক করে দিয়ে যাও না ভাই, একটা লাইক একটা কমেন্ট করে যালে কি হইব ভাই? ভাই দাও না ভাই, তোমাদের ছোট ভাই হিসেবে বলতেছি ভাই, প্লিজ ভাই আমাকে একটা লাইক কমেন্ট করে দাও না ভাই, একটা লাইক কমেন্ট করে